এটা কি জাতের ছাগল? এটা হলো তোতাপুরি ক্রস। তোতাপুরি ক্রস এটা বয়স হচ্ছে আপনি কি এখনো দাঁতে নেই। দাঁতে নাই আপনি কি মোটামুটি 5-6 মাস বয়স। কত হলে বিক্রি করেন? এটা মোটামুটি 8 থেকে 10,000 টাকা আর কি। 8-10,000 টাকা। জি 8-10,000 টাকা বিক্রি। আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের ক্রস? এইটা হলো আপনি কি হরিয়ানা ক্রস মনে হয়। হরিয়ানা ক্রস। জি হরিয়ানা ক্রস। বয়সটা কেমন? বয়সে দাঁতে নেই এখনো। দাঁতে নেই। 5 মাস বয়স হবে। 5 মাস হবে। 5 মাস হবে। এটা মোটামুটি 10,000 টাকা বিক্রি করব। এটা 10,000 এ বিক্রি করবেন? 10,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো আপনার এখানে মানে সর্বনিম্ন কত টাকার ছাগল আছে এবং সর্বোচ্চ কত টাকা যেগুলো বিক্রি করবেন? আমার এখানে আপনি কি মোটামুটি 8 থেকে 10,000 টাকা শুরু এবং 30-35,000 টাকার মতো আছে সর্বোচ্চ। 8-10,000 সর্বোচ্চ 30,000। জি জি সর্বোচ্চ 30,000 টাকা। আচ্ছা এর বেশি মানে প্রাইস নেই সবই? না এর বেশি। আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে আমাদের আজকের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে কৃষি টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকার সাভার হেমায়েতপুর বাস স্ট্যান্ডের পাশেই। তো আমরা আজকে এসেছি একটি ক্রস জাতের ছাগলের খামারে। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি 6 তলার ছাদে। তো এই খামারের যে মালিক উনি মূলত একজন ব্যবসায়ী। তো এই ব্যবসা করার পাশাপাশি উনি শখ করে ওনার বাড়ির ছাদে উনি 4টি ছাগল দিয়ে উনি এই খামারে যাত্রা শুরু করেন। তো তারপরে উনি আরও কিছু ছাগল সংগ্রহ করেন, সেইখান থেকে ওনার বর্তমানে 110টি ছাগল রয়েছে। তো যেহেতু উনি ছাদের উপরে করেছেন এবং এইখানে 110টি অলরেডি ছাগল হয়ে গেছে, তো ওনার এখানে এই ছাদে আর জায়গা সংকলন হচ্ছে না ছাগলের জন্য, যার কারণে উনি এখান থেকে কিছু ছাগল উনি বিক্রি করে 40-50টি ছাগল উনি বিক্রি করে দেবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। তো আপনারা যারা খামার থেকে এরকম মানে ক্রস জাতের ছাগল সংগ্রহ করতে চান, আপনারা চাইলে এই খামার থেকে ক্রস জাতের ছাগল সংগ্রহ করতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে সেই ছাগলগুলো দেখাবো এবং এগুলোর দরদাম জানাবো এবং উনি এই ছাগলগুলো বাড়ির ছাদে কীভাবে লালন পালন করলেন সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করছি আপনারা সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান আপনি মূলত কী করেন একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন। আমি হচ্ছে আমাদের রেকর্ডিং বিজনেস, আমি হজে লোক পাঠাই এবং আমি ডেভেলপার, বিভিন্ন বিল্ডিং করে আমি ফ্ল্যাট বিক্রি করি আর কি। তো পাশাপাশি আমি শখের বসে আমি নিজের আমার নিজ বাড়িতেই 6 তলার উপরে আমি ছাগলের খামার করেছি, ক্রস ছাগলের খামার করেছি। আমি আমার শুরুটা 4টা ছাগল দিয়ে আমি শুরু করেছি। তো ইনশাল্লাহ আমি শখের বসে শুরু করেছি। এখন জায়গা সংকুলনের কারণে এখানে আমার 110 পিস ছাগল আছে। তো জায়গা সংকুলনের কারণে আমি এই খামারটা নিচে নিয়ে যাব। তো নিচে গেলে এই মুহূর্তে আমি জায়গা খুঁজে পাচ্ছি না। তো ইনশাল্লাহ যখন পাই তখন আবার আমি ছাগল আমি বাড়াবো। তো আপাতত আমি 50-60টা ছাগল আমি বিক্রি করবো, এই সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি। আচ্ছা আচ্ছা। তো আপনার এই খামারে কী কী জাতের ছাগল আছে? এখানে তোতাপুরি আছে, মুন্ডি আছে, হরিয়ানি আছে। আচ্ছা, বিভিন্ন জাতের ছাগল, বিভিন্ন জাতের ক্রস ছাগল আছে। আচ্ছা, সবই আপনার এখানে ক্রস জাতের? জি, বেশিরভাগই ক্রস ছাগল। আচ্ছা আচ্ছা। এগুলো আপনি সংগ্রহ করছিলেন শুরুতে কোথা থেকে? এগুলো আমি বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেছিলাম এবং অনলাইনের মাধ্যমে কিছু সংগ্রহ করেছিলাম। আচ্ছা আচ্ছা, কি অবস্থা। ঠিক আছে। তো এই খামারটা কীভাবে পরিচালনা করতেছেন এখন? এটা আমার 2টা শ্রমিক আছে, তাদের মাধ্যমে আমি পরিচালনা করি। আমি সকালে প্রায় 1-1.5 ঘন্টা সময় দিয়ে থাকি এবং বাকিরা তারা শ্রমিকের মাধ্যমে আমি লালন পালন করে থাকি। এখানে দানাদার খাবার দিয়ে থাকি এবং কাঁচা ঘাস দিয়ে থাকি। সকালে একবার দানাদার খাবার দিই আর সারাদিনই তারা আমাদের ভুট্টা লাগানো আছে, নেপিয়ার ঘাস লাগানো আছে, এগুলো এইভাবে লালন পালন করে থাকি। এবং আপনার যে ডাক্তারের যে পরীক্ষা নিরীক্ষা আছে, ওষুধ, ইনজেকশন, এগুলো আমি নিজেই দিয়ে থাকি। এগুলো নিজেই দিয়ে থাকি এবং আমার পশু হাসপাতাল থেকে তারা আমাকে দেখিয়ে দিয়ে গেছে, তারপর থেকে আমি নিজেই দিয়ে দিই। যখন এখন যে পিপের ভ্যাকসিন, ঘোড়া রোগের ভ্যাকসিন, জি এগুলো আমি নিজেই দিয়ে থাকি এবং তাদের কাছ থেকে আমি ফোনে যোগাযোগ করি এবং যদি বেশি সমস্যা হয় তাদের কাছে আমি যোগাযোগ করি, তারা চলে আসে। আচ্ছা, আর এমনি সাধারণ কোনো প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনি নিজে? প্রাথমিক ট্রিটমেন্টগুলো আমি করে থাকি, প্রাথমিক প্রাইমারি যে চিকিৎসাগুলো সেটা আমি করে থাকি। আচ্ছা, এই যে বাড়ির ছাদে ছাগল পালন করতেছেন, এতে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন না? না, আমার কোনো সমস্যা হচ্ছে না। তা চারোদিকে আমি নেট দেওয়া আছে, প্লাস ইনশাল্লাহ এখান থেকে আমি যে আপনাকে ফ্লোরে ম্যাট বিছানো আছে, আপনাকে মাছা দেওয়া আছে। আমি প্রতিদিন আমি পাইপের মাধ্যমে, মোটরের মাধ্যমে এগুলা বর্জ্যটা আমি পাইপের মাধ্যমে সংস্কার করে থাকি। আচ্ছা, নিচে একদম চলে যায়? যে নিচে চলে যায়। আচ্ছা,
তো এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে কি কোনো সমস্যা হচ্ছে না? আমরা তো জানি যে ছাগলের যে প্রস্রাব পায়খানা থেকে প্রচুর গ্যাস হয়, যদি মাচা না করে তাহলে ছাগল অসুস্থ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, আমি তো প্রতিদিন আমাদের রেগুলার আগে মানে সকালে বিকেলে করতাম, এখন শুধু সকালে একবার করি। আচ্ছা আচ্ছা। আর প্রতিদিন সকালে আমাদের একেবারে পুরো মাছাটা আমি উঠাই ফেলাই, উঠানোর পরে ছাগলগুলো একটা ঘরের মধ্যে আটক রেখে বাকি রুমগুলো আমি ক্লিন করি, এভাবে করা হয়। তো এই যে ছাদি পালন করতেছেন, খরচ কেমন হচ্ছে? প্রতি মাসে একটা ছাগলের পিছনে আপনার কেমন টাকা খরচ হচ্ছে? আসলে এগুলো আমি তো নির্ধারিত খরচ রাখতে পারি না, তো দেখা যাচ্ছে যে আমি 30-40 হাজার টাকা, 20,000 30,000 টাকার আমি খাদ্য কিনি, প্রায় 1-1.5 মাস 2 মাস যায়, এক মাসের উপরে যায়। 30,000 টাকার খাদ্য কিনলে 1 মাস যায় এই 100 ছাগলের পিছনে? হ্যাঁ 100 ছাগলের পিছনে খরচ মনে হয় একদম কমই। হ্যাঁ 30,000 টাকার ছাগলে আমার 1 মাস যায়, 1 মাসের উপরে যায়। আচ্ছা, এখন তো আপনার দেখা যায় 100 ছাগল হয়ে গেছে, এর মধ্যে কতগুলো পাঠা আছে আর কতগুলো পাঠি আছে? এখানে আমার 3টা পাঠা আছে আর বাকি সবই পাঠি, আর মোটামুটি 5-7টা আছে খাসির মতো। আচ্ছা আচ্ছা। সবগুলোই পাঠি ছাগল, আর বেশিরভাগই প্রেগনেন্ট। পাঠার সংখ্যা তো অনেক কম হয়ে গেল, এত কম? 3টা পাঠা আছে, তো আসলে এই 3টাই হয়ে যায়, 3টাই হয়ে যায়। আচ্ছা, আর হিটে আসে না, 2 একদিন পর পর হিটে আসে, 3টা উপযুক্ত পাঠা আছে, তাদের দিয়ে আমি কাজ চালাইতে পারি আর কি। আচ্ছা আচ্ছা। এমনি কোনো ইয়া হচ্ছে না, মানে বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয় বা ছাগল খুব বেশি মারা গেছে কোনো কারণে, এরকম ধরনের কোনো সমস্যা না, শুধু আমার পর্যায়ক্রমে পরপর 2টা ছাগল মারা গেছে। আচ্ছা, এই যে আপনি যে বাড়ির সাথে করলেন, হ্যাঁ শখ করে করছেন, এখন তো বাণিজ্যিকভাবেই যেহেতু 110 হয়ে গেছে, বলা যায় বাণিজ্যিকভাবে করছেন, তো কীরকম মনে হচ্ছে ছাগল পালন কতটা লাভজনক আসলে? ছাগল পালন আসলে যদি কেউ মানে ছাগল পালন করতে চায়, যদি মালিক যিনি মালিক যদি সাথে থাকে, তাইলে ইনশাআল্লাহ এটা লাভজনক। আর যদি একটা লেবারের উপরে বা কর্মচারীর উপরে ছেড়ে দেয়, এটা সফলতা আসবে না। এটা শুধু ছাগল পালনের ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রযোজ্য, যে ছাগল না, যদি সে হাঁস মুরগি গরু ছাগল যাই পালক না কেন, তার নিজের শ্রম দিতে হবে। নিজের শ্রম দিলে ইনশাআল্লাহ এটা সফলতা আসবে। আদারওয়াইজ সেখান থেকে না, একেবারে এখানে ভালো মন্দ সুবিধা অসুবিধা আপনার সাথে থাকতে হবে। যে মালিক তার সাথে থাকলে ইনশাআল্লাহ অবশ্যই এটা থেকে সফলতা সম্ভব। যদি 20-30টা ছাগল কেউ পালে, তো এটা থেকে আস্তে আস্তে পর্যায়ক্রমে একটা ভালো লাভজনক হওয়া যাবে। মোটামুটি 20-30টা ছাগল দিয়ে যদি কেউ 10-15 থেকে শুরু করে, এটা থেকে একটা সংসার চলবে সুন্দর মতো। ঠিক আছে, তো চলেন, আপনি যেহেতু বিক্রি করবেন কিছু ছাগল, তো আমরা সেই ছাগলগুলো দেখে এবং এগুলো একটু দাম দর্শকদেরকে জানাই। জি ঠিক আছে, দেখেন বিভিন্ন ছাগল তো দেখিয়েছি আমি আপনাকে। আচ্ছা, তো এখন যে ছাগলটা দেখতেছি, এটা কি জাতের ছাগল? এটা হচ্ছে মন্ডি। এই ছাগলটা অনেক উঁচু হয় এবং বড়। এটা হচ্ছে আপনি 2 নাম্বার, দুইবার বাচ্চা দিছে, আমার এনে 2বার বাচ্চা। তো এটা 2টা বাচ্চা দিছে এখন অলরেডি। আপনি একটা মেল একটা ফিমেল বাচ্চা আছে, দুইটা বাচ্চা। হ্যাঁ 2টা বাচ্চা, বাচ্চাগুলো অনেক সুন্দর। বাচ্চাগুলোর বয়স বেশি হলো আপনি 15-20 দিন হবে আর কি। আচ্ছা আচ্ছা। এই 2টা বাচ্চা 15-20 দিন আছে এই বাচ্চাটা। তো এই ছাগলটা আমরা মোটামুটি 30,000 টাকা বিক্রি করবো আর কি, বাচ্চা সহ। আচ্ছা, 2টা বাচ্চা সহ 30,000 টাকা। জি 30,000 টাকা মূলত আমার আপনি আমি বিক্রি করবো, লাভটা বড় বিষয় না, আমি এখান থেকে কিছু ছাগল কমাবো, এটা আমার মূল বিষয়। ঠিক আছে, আমি এখান থেকে কিছু ছাগল কমাবো, সেটাই বড় বিষয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2টা বাচ্চা সহ এই ছাগলটা পড়বে 30,000 টাকা। হ্যাঁ 30,000 টাকা, অনেক উন্নত জাতের ছাগল, এটা মন্ডি ছাগল। ওইটা কি জাতের ছাগল? এইটা হচ্ছে একেবারে আপনি তোতাপুরি ক্রস ছাগল। তোতাপুরি পাঠা পাঠি, এটা পাঠি। বয়স কেমন এটা? বয়স এটা হচ্ছে 4 মাস বয়স। 4 মাস বয়স, অলরেডি 4 মাস বয়স। এটা আমি মাত্র 15,000 টাকা হলে বিক্রি করবো আর কি। 15,000 হলে বিক্রি? 15,000 টাকা বিক্রি করবো ছাগলটা। ঠিক আছে। এটা কি জাতের ছাগল? এইটা হচ্ছে আপনি শুনছি এটা বোয়ালি নাকি, বোয়ালি। আচ্ছা আচ্ছা, পাঠি না? জি পাঠি। বয়স কেমন এটা হবে? প্রেগনেন্ট, এটা 2 মাসের প্রেগনেন্ট। এটা হ্যাঁ 2 মাসের প্রেগনেন্ট, বয়স বেশি না, মোটামুটি 1 বছরের কাছাকাছি। তো আপনি এইটা আমরা বিক্রি করবো 15,000 টাকা ছাগলটা। এটা 15,000? জি এটা 15,000 টাকা বিক্রি করবো। আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আরো ছাগল দেখি। এটা কি জাতের ছাগল? এইটা হচ্ছে আপনি ক্রস ছাগল। ক্রস? জি ক্রস। আচ্ছা, আপনি এইটা বয়স এটা হলো আপনি 4 দাঁত। 4 দাঁত। এটা এর আগে 2বার বিয়ান দিছে, 2বার বাচ্চা দিছে, এখন হলো 3 নাম্বার বাচ্চা প্রেগনেন্ট অবস্থা। এটা মোটামুটি 18 থেকে 20,000 টাকা আমরা বিক্রি করবো। 18 থেকে 20,000 টাকা বিক্রি করবো। ঠিক আছে। এটা তো ক্রস ছাগল? এটাও ক্রস ছাগল। ক্রস সেটা বলতে পারবেন? এটা হচ্ছে ক্রসটা মনে জানা নেই আমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই ছাগলটার বয়স কেমন আছে? এইটার বয়স হচ্ছে আপনি 2 নাম্বার, 2বার বাচ্চা দিছে, এবার প্রেগনেন্ট আছে। আচ্ছা, মানে এবার তৃতীয়বার বাচ্চা? যে তৃতীয়বার বাচ্চা দিবে। এটা মানে 20,000 টাকা বিক্রি করবো আর কি। 20,000 টাকা প্রাইস? জি 20,000 টাকা প্রাইস। ঠিক আছে, চলেন আমরা আরো দেখি। আমরা একটা পাঠা দেখতেছি, হ্যাঁ এটার বয়স কেমন? এটার বয়স হচ্ছে আপনি 1 বছর। এটা 2 দাঁত। 2 দাঁত। এটা আপনাকে অনেক উন্নত জাতের পাঠা। এটা আমি 30,000 টাকা বিক্রি করবো আর কি। পাঠাটা 30,000 টাকা? জি 30,000 টাকা বিক্রি করবো। এটা খুব সুন্দর উন্নত জাতের পাঠা, এটা 2 দাঁত। ঠিক আছে, তো চলেন আমরা আরো কিছু ছাগল দেখি।
তো আমরা তো আপনার এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম যেগুলো আপনি বিক্রি করবেন এখন সমস্যার কারণে, তো আসলে কিভাবে নিবে আমার দর্শকটা নিলে আপনার সাথে যোগাযোগটা কিভাবে? এটা হচ্ছে আপনাকে সাভারের হেমায়েতপুর, আমাদের এটা অবস্থিত সাভারের হেমায়েতপুর। আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এখানে মোবাইল নাম্বার একটু বলে দেন। আমার নাম্বার হচ্ছে 01713 502 598, আর একটা হচ্ছে 01865 010 488। আচ্ছা, তারা আপনার এই নাম্বারে যোগাযোগ করে এখানে এসে সরাসরি দেখে তারপর টাকা পয়সা লেনদেন করে নিতে পারবেন। জি, তারা সরাসরি দেখে স্পটে এসে দেখে যেটা ভালো লাগলে তারা নেবে, না লাগলে নাই, সেটা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। জি, আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকবেন।